হ্যালো এভরিওয়ান, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল দেবচানি সোলেন দ্য নিউ ইউটিউব ব্লগ। আজকে বানাবো একটু ঘরে থাকা বরবন বিস্কুট দিয়ে বরবন শেক। তো সেই মতো নিয়ে নিয়েছিলাম একটা প্লেটের মধ্যে বরবন বিস্কুট, কফি, সুগার আর ড্রাই ফ্রুট, তার সাথে আইসক্রিম আর দুধ। তো আজকেই এই আইসক্রিমটা নিয়েছি, তো ভাবলাম কি বানানো যায়, তো সেই মতোই আজকে বানাবো কফি ক্রিম শেক। কোল্ড কফিও না, আবার বরবন শেকও না, সেটা দিয়ে একটা বরবন বিস্কুটের কফি ক্রিম শেক বানাচ্ছি। সেই মতো মিক্সার গ্রাইন্ডারের মধ্যে সেই সমস্ত বিস্কিট, সুগার, কফি, ড্রাই ফ্রুট সমস্তটা একে একে দিয়ে নিলাম। তার মধ্যে আগে থেকে মেপে রাখা ওই 1.5 কাপ মতো দুধ আগে থেকে জাল করা ছিল, নর্মাল টেম্পারেচারে রাখা, সবটাই এর মধ্যে দিয়ে দিলাম। তারপরে ওই আইসক্রিমটা থেকে, এটা নর্মাল ভ্যানিলা আইসক্রিম, যার কাছে যেই আইসক্রিম থাকবে সেই ফ্লেভারই দিতে পারো, কোনো প্রবলেমই হবে না। তো সেই ভ্যানিলা আইসক্রিমটাই আমি 2 স্কুপ মতো এর মধ্যে অ্যাড করে নেব। 1 স্কুপ অলরেডি দিয়ে দিয়েছি, এটা হচ্ছে 2nd স্কুপ। তো আমার কাছে আইসক্রিম তোলার যে স্পুনগুলো হয়তো সেটা নেই, যাই জন্য আমি এই স্পুনটাই ইউজ করলাম। তো তারপরে মিক্সার গ্রাইন্ডারে সমস্তগুলো দিয়ে একেবারে 1.5 মিনিট মতো মিক্সড করে নিয়েছি। তো তারপরে আমি একটা কাপ নিয়ে নিয়েছি, এর মধ্যে মিক্স করা যে শেকটা সেটা ঢেলে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছ থিকনেসটা পুরোটাই লিকুইড ফর্মে, আর তার উপরে এরকম ভারী ভারী ক্রিমের যে শেকটা সেটা পড়েছে সরের মতো। তো তারপরে আমি এরকম আরও 2 থেকে 3 স্কুপ আইসক্রিম এর ওপরটা দিয়ে দেবো। দেওয়া হয়ে গেছে, এর ওপরে চকলেট সিরাপ দিয়ে একটু সুন্দর করে গার্নিশ করব। গার্নিশিংটা যার যার পছন্দ মতো করতে পারো, আমার চকলেট সিরাপ ভালো লাগে তাই জন্য আমি চকলেট সিরাপ দিয়ে করছি। ঘরে চকো চিপস থাকলে তোমরা চকো চিপস, এছাড়া জেমস বা অন্যান্য স্প্রিঙ্কলস এগুলোও দিতে পারো, খুব সুন্দর লাগে। তো আমি গ্লাসের চারপাশটাকেও এভাবে চকলেট সিরাপ দিয়ে ডেকোরেট করার চেষ্টা করছি। তো এরপরে আমি এর ওপরে জাস্ট আমার থাকা একটা বরবন বিস্কুট ওপর দিয়ে দেবো, জাস্ট ডেকোরেশন পারপাসে দিচ্ছি, সুন্দর লাগবে। আর আমি একটা স্ট্র নতুন কিনেছি, তো সেই স্ট্রটাই এর সাথে অ্যাড করে দিচ্ছি। তো ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। দেখতে কিন্তু কেমন হয়েছে তোমরা অবশ্যই জানাবে, আর খেতে দুর্দান্ত হয়েছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে। গুড বাই এভরিওয়ান।